হ্যালো, গুড মর্নিং গাইস। আজকে আমি আমার মেইন ট্যাঙ্কের ভিডিও থেকে স্টার্ট করছি। তো এখানে দেখতে হবে সব মাছরানো হেলদি আছে, ওকে আছে, আর গাছরানো ঠিকঠাক আছে। যে এই দুটো গাছকে ক্রিম করে বসিয়েছিলাম, এরা ভালো গ্রোথ ধরেছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমার যেই রেড ওয়াটার লিলিগুলো আছে, ওগুলো দেখো কি সুন্দর গ্রোথ হয়েছে, কত উঁচু উঠছে, মানে উপরের দিকে যাচ্ছে। তো ভালো কথা এটা। আর আমি একটা নতুন যে ডিসপিউটটা আমি আগের সেট আপগুলোতে ইউজ করছিলাম, সেই ডিসপিউটটাই এই দেখো ওখানে লাগিয়ে দিয়েছি, ওই পয়েন্টের পেছন থেকে। আর স্নেলটা এটার মধ্যে ডিম পেড়ে পেড়ে ভুইয়ে দিচ্ছে এই ফ্লোটারটার মধ্যে। এর জন্যই আমি দিয়েছি, এটার মধ্যে ডিম পারে, গ্লাসে না পারে, না গ্লাসে পারলে তুলতে গেলে দাগ হয়ে যায়। তো এই ছিল আমার এখন মেন ট্যাঙ্কের আপডেট। এবার আমি বয়েজ রুমে যাচ্ছি। আর গাইজ, আমি বলছিলাম একটা মজার বিষয়, এই আমার লুসিফার, হ্যাঁ মনে হবে আমি এখন মিডিয়ার থেকে নামটা ঝেপেছি। তো আমি কোথাও ভালো নাম পাচ্ছিলাম না, তো তাই দিয়ে দিয়েছি। একে আমি সকালে খাবার টাবার সব দিয়েছি। এর মজার কথা হচ্ছে, এখন এখানে বাবা জিনিস বানাচ্ছি, যখন ওখানে ব্রিডিং এসেছিলো তখন বানাতে পারছিল না, এখন বানাচ্ছে। তো আর বাইরের কোনো নয়েজে প্লিজ নজর দিও না, দেখো না, কি আর করবো। সো গাইজ, এই যে আমার বাড়ির রুমে চলে এসেছি। এখন একটাই বাড়ির রুম আছে, উপরের রুমটা আমি অনেকটা কাজ হয়ে গেছে, এগিয়ে গেছে অনেক কাজ। এখন শুধু মানে খাবার জল সব দিতে হবে। আর হ্যাঁ গাইজ, এটা কিন্তু মাটির দলা ভেবো না, এটা এক ধরনের ওষুধ, হার্বাল ওষুধ পাখিদেরই। আর এই ওষুধটা মেন হলো ইমিউনিটি সিস্টেমটাকে ভালো করার জন্যই বানানো। আর এটা মেনলি দিয়ে আমরা ঠান্ডাকালে, যখন উইন্টার আসে তখন এদের মানে ইমিউনিটি একটু কমে যায়, তাই জন্য এটা তখন দেওয়া হয়। আর সব পাখি দেখতে হবে হেলথ একদম ওকে আছে। আর এখানে যে বাচ্চারা ছিলাম, এটাকে ওখানে তুলে দিয়েছিলাম, এখন এটা হেলথ অনেক ভালো হয়ে গেছে। হ্যাঁ গাইজ, কালকে আমি কোনো ব্লগ দিইনি, আমি ভেবেছিলাম দেবো, কিন্তু আর দেওয়া হয়নি, কারণ তাই তো সকাল থেকে বাড়ি ছিলাম না। সকাল থেকে ছিলাম না বলতে আমি এক জায়গায় গেছিলাম গিফট কেনার জন্য, কালকে টিচার্স ডে ছিল, সবাই নিশ্চয়ই জানতে। তো এ বাবা, এদের চোখে কি করে তো মেরে দেখো, এদের চোখটা নীল করে দিয়েছে, মনে হচ্ছে মারামারি করেছে। যেই ফিমেলটার সাথে আগে মারামারি করছিল, ওই ফিমেলটা তো ওকে আছে, মানে হয়তো আবার হচ্ছে মারামারি করতে গেছে, একে মেরে ভূত করে দিয়েছে। ঠিক আছে, একে আমাকে ওষুধ দিতে হবে, তারপর ঠিক হয়ে যাবে। আর এরকম মাঠে কিন্তু বলছে কর আর কি। আমি লাইট অন করছি না, কিন্তু মাঠের কোনো বাচ্চা আছে, তো বাচ্চাগুলো ভয় পাচ্ছে। আর আজকে ওয়েদারটা দেখো, পুরো নীল আকাশ না, হালকা মেঘলা আছে, পেছন থেকে মেঘ আছে, আর ভালো রোদও আছে। আর এইটা হচ্ছে ডুমুর গাছ। আমি এই ডুমুর গাছটা প্রায় 3 মাস, তার মধ্যে এত বড় হয়ে গেছে, ভাবো। এটা আমাদের বাড়ির পেছনটা। আর বলছিলাম এটা হেলথ খারাপ হয়ে যাচ্ছে দিনবার, এটা মনে হয় আরও খারাপ হয়ে গেছে, তাই হেলথে আর বাজে পারে। বাবাকে ধরে মেরেছে গাইস, যে মাছ অন্য কোথাও রাখলে আর মন মারা হয়ে যাবে, তখন আর তাড়াতাড়ি মরে যাবে। এখানে আছে এরা সবাই মাছ ছেড়েছে, তো গাইস আমার কিছু করার নেই। যেটা ফিমেলটা ওখানে ওকেও মেরেছে, ওই সাদাটা। এটার অবস্থা কী অবস্থা দেখি। ঠিক আছে ঠিক আছে, কামড়াচ্ছে, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বড় মেল তার যখন কামড়ায় না, তখন মানে হ্যান্ডটেম হয়, তারা কামড়ানো না ঠিক আছে, কিন্তু বড় এই মেলগুলো যারা হ্যান্ডটেম না, তারা যদি না কামড়ায় তখন বোঝা যাবে অবস্থা খারাপ। মেলটার অবস্থা খারাপ আছে, যে কোনো পাচ্ছি, মানে হ্যান্ডটেম না হলে যদি না কামড়ায়, তার মানে তখন তোমার বুঝতে পারবে পাখিটার অবস্থা খারাপ, মানে আর বেশি দিন আর নেই আমাদের মধ্যে। এখানে এরা ঠিকঠাক আছে, এই বাবাটা এখানে চলে আসছে। আগে এরা প্রচুর ভয় পেত, এখানে আনার প্রথমে থেকে বিশাল ভয় পেত, এখন ঠিক হয়ে গেছে। আর হ্যাঁ গাইস, প্রত্যেকবার শীতকালে এখন আমার বিল্ডিংয়ের বসে একটা আর এক এরকম করে একটা বাল্ব সেট করতে হয়, এটা ছিঁড়ে গেছে, এটা আগের বারের ছিল। প্রত্যেকের খাঁচার মধ্যে করে দিতাম, এই খাঁচার মধ্যে না, এই খাঁচাগুলো দিতাম, নিচেরটা তো না নেই। এখানে আছে গাইস, এই যে এরকম একটা সেট করে রাখা আছে এখানে। আরেকটা তো ছিল মনে হয়, আছে খুলে দিয়েছি।
এটাই ছিল, খুলে দিয়েছি। আর উপরের খাঁচা তিনটে খাঁচা উপরে নিয়ে গেছি, এবার উপরে যতগুলো খাঁচা আছে সব কটা ওইটা ভাঙা চলে গেছে, কিছু করার নেই। আর গাইস আমার এই ফিমেল ওয়েটারটাও অনেকটা স্টেবল হয়ে গেছে। হ্যাঁ আমি জল পাল্টাইনি, ওই জলে রেখেছি, ওই জলে অনেক লার্ভা ছিল, সব মশার লার্ভা একাই খেয়ে নিয়েছে। ঠিক আছে, আবার হবে কখনো। আর এখানে সবাই এমনি ঠিকঠাক আছে, শুধু এবার খাবার দেওয়ার পালা, আর তখনই এসেছিলো সব খাওয়া শুরু করে দিয়েছে। আমি এদের খাবারটা দিয়ে দিই, তারপর আবার দেখাচ্ছি, কন্টিনিউ করছি। তো গাইস এদেরকে আমি আজকে সফট ফুড দিতে চলেছি, যেই সফট ফুডটা আমাদের মানুষদের খুবই ফেভারিট। সব মানুষদের না হতে পারে, কিছু যে প্রচুর খায়, ওটা প্রায় সব জায়গাতেই মোটামুটি পাওয়া যায় কম বেশি। আর এটা এই পাখিটারও বিশাল ফেভারিট, শুধু বদ্রি পাখি না, যে কোনো এরকম মানে তোতা বা এরকম আরে ফ্যান্সি পাখির যাতে যে কোনো পাখি, সব পাখিই খায়। একটা কিছু পাখি হয়তো খাবে না, যেমন হামিং বার্ড, ওরা খায় না। তো হ্যাঁ গাইস, ওই যে সবুজটা দেখতে পাচ্ছ ওটা অসুস্থ, মানে ঝাঁট পাখি যেগুলোকে বলা হয়, এটা পৌষ, এটার মধ্যে একটা পড়ে। মানে ওর দানাটা মানে পুরোপুরি দানাটা হয়নি, হাফ দানা হয়েছে আর হাফ হয়নি। আর হচ্ছে এরকম আরেকটাও বড় পাখি আছে, আমি দেখাচ্ছি, এই যে এইটা তো হাফ দানা হয়েছে, হাফ দানা হয়নি, বুঝতে পারে না। আগে আরেকটা ছিল, ওইটা পুরোপুরি অনেক দিন পর, প্রায় 2 বছর পর পুরো দানা হয়েছিল, একবারে উঠতে পেরেছে, তারপর আবার সব পাখনা ভেঙে পড়ে গেছে, আর উঠতে পারেনি। ও এখন নেই, ও মরে গেছে অনেক বছর আগে, অনেক বছর আগে বলছি, 2-3 মাস আগে ও মরে গেছে। তো এখানে দেখো চলে আসছে আজকে সব। আর সেই খাবারটা হচ্ছে ভুট্টা, সুইট কর্ন। তো আমি সুইট কর্নটা নিয়ে আসি, আর এখানে ভিতরে জলগুলো সব রেডি করেছি। তো সুইট কর্নটা নিয়েছি, তারপর দেখাচ্ছি। আর হ্যাঁ এখানে টোটাল 5টা বাটি নিয়েছি, কারণ উপরে 2টো বাটি দিতে হবে, কারণ উপরে বেশি পাখি আছে। এখানে এই পাখি শর্ট ফুড যদি তুমি কোনো মানে ওগুলো কী বলে ভাত বা ডিম, গাজর, মানে এইসব মানে যেগুলো গ্রেট করে বা জলে ভিজিয়ে দিতে হয়, তো মানে সুইট কর্ন তখন এই বাটিগুলো ধুতে হবে। মানে বাটিগুলো দেখো, আগে লাস্টে আমি ভাত দিয়েছিলাম, তার সাথে ডিম মিশিয়ে দিয়েছিলাম, তখন তারপরে আমি পরিষ্কার করেছিলাম, তারপরে ছিঁড়ে দিয়েছিলাম। তো ছিঁড়েগুলো এখানে কিছু খুব শক্ত খায় না, সারার পর এখানে করে লাগায়, তো ওই জন্য এটা একটু নোংরা আছে। কিন্তু অতটা নোংরা না, বেশি নোংরা হলে পরিষ্কার করে দেওয়া উচিত না, যে যদি ওরা পাখিরা গলায়, অনেকগুলো বিশাল শক্ত হয়ে যায়, বিশাল শক্ত হয়ে যায় এগুলো, বাইরের পাখিদের গলায় সাথে আটকে গেলে তো ওরা এক্সপায়ার করে যেতে পারে। আর এটা তাদের ভালোবাসা চলছে আপাতত, আমি ডিস্টার্ব করে দিয়েছি। ঠিক আছে, সো গাইস তোমরা ভাববে এটা এই পেয়ারটা আগে ডিম পেয়ার, এই পেয়ারকে তখন আজ অব্দি ডিম পারেনি, এটা এটা ফার্স্ট টাইম হলো। ক্যামেরাম্যান একদম কাছে নিয়ে গেছে, মেয়েটা রিয়াকশনটা দেখো, क्या हो गया। তো না ওদের সব ঠিক আছে। এবার আমি ভুট্টাটা নিয়েছি, তারপর দেখাচ্ছি আবার। এরকম ভুট্টা পাইনি তো কী হয়েছে, এরা কোনো কারণে হয়তো পালক পড়ে গেছে, দানার পালক, এগুলো ওই দানার পালকই খাচ্ছে। এই দেখো, এই দেখো, ওর ছাড়লো তো এই ধরলো, এবার এর ছাড়লো তো আরেকটা ধরলো, এই দেখো, কাড়াকাড়ি হচ্ছে ওখানে, না তুই নিবি না। তো আমি ভুট্টা নিয়ে আছি, ততক্ষণ এরা এখানে খেলবেই। ভুট্টা নিয়ে আসি, তারপর যদি দিলে তাহলে একটু পেটে শান্তি হবে, তখন এরা শান্তি করে খেতে পারবে। তো গাইস দেখতে পারবে এরা সব থেকে ঝামেলা করছিল, এর খাবার দিতে দেরি করলে এরা এরকমই করে। আর এই যে ভুট্টা নিয়ে এসছি আমি, তো এগুলো মাপ করে সবাইকে দিতে হবে, কাউকে বেশি কাউকে কম। তো এখানে বাচ্চাগুলো আটকে দিতে হবে দাঁড়ো। আর ভুট্টা এরা খায় কম, নষ্ট করে বেশি, ওই জন্য এদের বেশি দিই না, বেশি দিলে এখানে ওখানে ছড়িয়ে ছড়িয়ে নষ্ট করবে, কম দিলে পুরো জায়গায় খাবে, তারপর আবার দিয়ে আমি আর 2বার করে বের করতে পারি ভুট্টা। খেলে ঠিক আছে, নষ্ট করলে তো ওগুলো পরে এগুলো পচে পচে পোকামাকড় হয়ে যায়,
আর ওরকম এখন তখন নোংরা কম, এখন আগেরবার যখন লাস্ট দেখিয়েছিলাম একটা ব্লগে দেখিয়েছিলাম মনে আছে, তখন এত নোংরা হয়ে গেছে তোলার সময় নিচ থেকে বড় বড় পোকা বেরোচ্ছিল। উপরে ঘরটা থেকেও আমি যখন উপরে ঘর পরিষ্কার করছি পুরো নোংরা হয়ে পড়েছিল ঘরটা, দানা বানা, তারপর জল ঝল সব পড়ে ওই ঘরটা পরিষ্কার করার সময় অনেক ওখান থেকে বেরিয়েছে পোকা। এটা দেখিয়েওছিলাম একটা ব্লগে যে কিছু পোকা আমি ধরে রেখেছিলাম, পাখিদের খাওয়াবো না, মাছদেরই খাওয়াবো। তো সেটা কী মাছ সেটা আমি বলছিলাম না, সেটা হচ্ছে আমার একটা বন্ধু, আমার বড় মাদের বাড়িতে অস্কার আছে, অস্কার ব্যাপার প্যারট আছে, পোলার প্যারট একদমই না, নর্মাল ওই অরেঞ্জ কালারের যে প্যারটগুলো কী বলে সেটা আমি জানি না, টাইগার অস্কার আছে, প্যারট আছে, শার্ক আছে। তো আমি ভেবেছিলাম ওদের বাড়িতে শার্কদের দিয়ে দেবো, কিন্তু ওদের বাড়িতে এখন আর যাওয়া হয় না, আর এখন যাচ্ছিও না অনেকদিন ধরে, তারপরে ওগুলো ফেলে দিয়েছি। ফেলিও নি, আমি কালকে সকালবেলা দেখলাম, গিয়ে দেখলাম মগের মধ্যে একটাও পোকা নেই, 2-3টে আছে, তো হাফ হাফ হয়ে গেছে, তার মানে অন্য পাখিদের মধ্যে খেয়ে নিয়েছে। তো এত যে হয়ে গেছে এবার সবাইকে দিতে হবে। আমি এখন বড় গেট খুলে দেবো না, তো অসুবিধা নেই, ছোটো গেট খুলে এক হাতে দিতেই পারি। বড় গেট খুলে এক হাতে দিতে গেলে ভয় লাগে, বাড়িতে পাখি বেরিয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, ওকে আর বাঁচানো যাবে। যদি ঘরের মধ্যে ফাট করে ধরে নেওয়া যায় তাহলে বাঁচানো যায়, কিন্তু একবার যদি বাইরে বেশি দূরে চলে যায়, একবার যদি ঘরের বাইরে বেরিয়ে যায় আর ধরা যায় না, মরে যায়। তো গাইস এখানে দেখতে পারবে এখন খাওয়ার দিচ্ছি এদেরকে, এবার এদেরকে জলটা দেবো, জলটা দিচ্ছি সবসময় পড়ে দেখতে খাই যাবে, এক সেকেন্ড দেখবে এরা খাওয়া শুরু করে দিয়ে ও দিচ্ছি, ওই খাওয়া শুরু করে দিয়েছে। তো একেও দেখবে, হ্যাঁ গেছে ওইটা কিন্তু পটি এদের কি, তো ওইটা আমি সবসময় পরিষ্কার তো করি না, আমারও কেমন একটা লাগে, অথচ বিছড়ে এটা গন্ধ হয়ে লাগাতে হাত দিয়ে তো তুলি না, তুলিতেই স্টিল প্লেটটা দিয়ে ওইটা এটা দিয়ে তুলি, তাও তোলার সময় কিছু হলে তো কি ঘন্টা লাগে, ঘন্টা লাগাতে বলতে গন্ধটা সহ্য হয় না। তো গাই এই উপরটাতে আমি দিয়ে দিই, মানে উপরটাতে আমার ভয় করতে বাইরে উড়ে গেলে, একটা খেয়ে ফুল অলরেডি দেখতে একটু বড়ো অন্যগুলোর থেকে, তো দিয়ে দিই তারপর দেখাচ্ছি। সো গাইজ এদেরকে খাবার টাবার সব দিয়ে দিয়েছি, এরাও খাওয়া শুরু করে দিয়েছে, এক্ষুনি দিলাম এক্ষুনি খাওয়া শুরু করে দিয়েছে, এও খাচ্ছে। আর হ্যাঁ উপরে জল থেকে একটু জল নিচে পড়ে গেছে, ঠিক আছে। সো এবার আমি লাস্ট একটু আমার উপরে যেই সেকেন্ড ঘরটা যেটা আমি উপরে আবার হচ্ছে সেই ঘরটার দিকে একটু যাই, দেখাচ্ছি কী অবস্থা। আর আমার ফিশ পয়েন্টে আমি ভাবছি আজকে একটা ছোটো কই কার্ভ নিয়ে আসবো, যদি কই পাই। বেশি বড় হলে মানে বড়োগুলো তাড়াতাড়ি মরবে না, কিন্তু গ্রো হয়ে গেলে অত বড় আমার জায়গা নেই, তারপর কাকে আমি দেবো, সে যাদের বাড়িতে চৌবাচ্চা আছে ঠিক আছে, আমার বাড়িতে আগে চৌবাচ্চা ছিল না, চৌবাচ্চাটা রিসেন্টলি ভাঙতে হয়েছে, কারণ হচ্ছে ওইটা অনেকটা বড় জায়গা খাচ্ছে, তো ভাঙতে হয়েছিল, পরে ভাবলাম ছোটো করে বানাবো, কিন্তু আর বানানো হয়ে ওঠেনি, তো ওই একটা সমস্যা আছে। তো আমি উপরে যাই, উপরে গিয়ে বাকিদের হ্যাঁ এদের লাইট ফাই অন থাকে না, সব অফ করে দেবো, প্রকৃতির লাইট আর আলোতে এরা ভালো থাকে। এরকম মাটা বেরিয়েছে, এটারও মাটা বেরিয়েছে, ওটারও মাটা বেরিয়েছে। সো আমি উপরে যাচ্ছি, উপরে দেখিয়ে দিই লাস্ট। সো গাইস এই যে এখানে দেখতে পারবে, এখানে টোটাল আমি 6টা জোড়া বসাতে পারবো, এই যে একটা দুটো, এখানে দুটো ভাগ আছে, এখানে একটা, এখানে দুটো ভাগ আছে। বাইরে বিশাল রোদ আজকে, ভয়ঙ্কর রোদ। এই যে দেখে নাও, এবার আমি উপরে যাচ্ছি, আর আমার ফিশ পয়েন্টে একটা লুক দেখিয়ে দিই। গাইস তোমরা কি ভেবেছো ক্রোকোডাইলটাকে ফেলে দিয়েছি বা মেরে দিয়েছি? এই তো এখানে আরামসে রয়েছে, এই তুলতে গেলে পুকুরে উঠে আসে, নিচের দিকে আছে, ওই যে পুকুরের তলায় দেখো দেখতে পারবে। তো এখানে ভালোই গ্রো হচ্ছে, অনেকটা বড় হয়েছে। সো গাইস আমি যাচ্ছি আমার ফিশ পয়েন্টের দিকে, এই যে আমার ফিশ পয়েন্ট। আমি সকালবেলা যে খাবার দিয়ে গেছিলাম, এখন ফিল্টারটা অন করবো, যা খাবার এতক্ষণ খেয়ে নিয়েছি, আর বাকি খাবারটা আমার ফিল্টার খেয়ে নেবে। হ্যাঁ দেখতে পারবে ওয়াটার লিলিটা কি সুন্দর গ্রো হচ্ছে উপরের দিকে, আর ভেতরে গোড়ামিটা রয়েছে, ওই যে একটা মিল্কি, একটা মিল্কি থেকে ঘুরছে সোয়াঙ্কিং গোলফিশটার সাথে, জানি না এরা দুজন একসাথে ঘুরে গেল। যাই হোক ভালোই আছে এখন, ফিল্টারটা অন করে দিয়েছি। হ্যাঁ দেখো কী অবস্থা বাইরে, কড়কড়া রোদ।
তো আজকের জন্য এই অবধি গাইস, আমার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।